মানুষের মতো পশু পাখিদেরও নতুন নতুন জিনিসের প্রতি বড্ড কিউরিসিটি থাকে। আমাদের বাসায় এর আগেও কয়েকবার ভিনেগার বানানো হয়েছে, কিন্তু সোনাই সেটা নোটিস করিনি। আজকে ফার্স্ট টাইম দেখছে, আর দেখেই ও তো এটার পেছনেই পড়ে গেল একেবারে। জানি না কেন প্রতিবারই যখন ওয়ার্ড্রপের এই ড্রয়ারটা খোলা হয়, সোনাই ওটাকে এমনভাবে দেখে যেন প্রথমবার দেখছে জিনিসটাও।